হ্যালো ভিউয়ার্স, এমআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে শেখাবো কিভাবে নিজের নাম দিয়ে অথবা প্রিয়জনের নাম দিয়ে রিংটোন বানাবেন। এর জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে, সার্চ করতে হবে নেম, নেম, এই যে নেম রিংটোন। এটা আপনারা ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করব। এই যে স্টার্ট ক্লিক করবেন, তারপরে এই যে ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজে গিয়ে এই যে আপনারা ইউএস ইংলিশ ফিমেল, ইউএস ইংলিশ মেল, যেকোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন, ফিমেল অথবা মেল। তারপরে আপনারা যেতে হবে যে কারেক্ট, এই কারেক্টে গিয়ে এন্টার। এখানে আপনি যে লেখাটা লিখবেন, যে নাম দিয়ে যা লিখবেন, ওইটা দিয়ে আপনি রিংটোন তৈরি হবে। যেমন আমি লিখলাম এমআরবি রাসেল, প্লিজ ব্রেক আপ দ্য ফোন। একটু বড় করার জন্য আপনার বেশি বেশি লিখতে হবে। এই যে দেখেন, এখন ব্যাগে আইসা পেলে দিয়ে আপনাদেরকে শোনাই। MRB Russell, please pick up the phone. MRB Russell, please pick up the phone. এই যে দেখেন, তারপর এটা আপনারা সেভ দিয়ে নেবেন। সেভ দিয়ে নিলে এটা আপনার সেভ হয়ে যাবে। তারপর এটা আপনি রিংটোন হিসেবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এখানে আরও অনেক ভিডিও দেওয়া আছে, তা আপনারা দেখতে পারেন। সফটওয়্যার ছাড়াও আপনারা রিংটোন বানাতে পারবেন গুগলের মাধ্যমে। এটাও আপনাদের ওখানে দিয়ে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্টস দিয়ে আমাকে জানাতে পারেন ভিডিওগুলো আপনার কেমন লাগে। তো আজ আর নয়, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।